वेलकम टू ई-लर्निंग क्लासेस ऑफ बालुरघाट महिला महाविद्यालय। आई एम अजय सरकार, असिस्टेंट प्रोफेसर, डिपार्टमेंट ऑफ जूलॉजी, बालुरघाट महिला महाविद्यालय। टुडे माय टॉपिक इज क्लासिफिकेशन ऑफ एविस। लेट्स स्टार्ट विथ इंट्रोडक्शन। एनिमल आर डिवाइडेड इंटू टू ग्रुप्स। फर्स्ट वन इज वर्टिब्रेट, अनदर वन इज इनवर्टिब्रेट। वर्टिब्रेट्स आर द एनिमल दैट हैव बैकबोन। अर्थात वर्टिब्रेट जरा रही है अर्थात मेरुदंडी प्राणी तादेर की रही है मेरुदंड रही है। इनवर्टिब्रेट्स आर द एनिमल दैट हैव डू नॉट हैव बैकबोन, जादेर होच्छे मेरुदंड नहीं। मूव ऑन टू द नेक्स्ट स्लाइड दैट इज क्लासिफिकेशन ऑफ वर्टिब्रेट। हियर यू कैन सी द वर्टिब्रेटा डिविशन इज डिवाइडेड इंटू एग्नाथा एंड नेथोस्टोमाटा। व्हाट इज द डिफरेंस बिटवीन एग्नाथा एंड नेथोस्टोमाटा? एग्नाथा लैक्स जॉ, नेथोस्टोमाटा बेयर्स जॉ। नेथोस्टोमाटा इज डिवाइडेड इंटू पीसेस एंड टेट्रापोड। पीसेस क्लास डिवाइडेड इंटू कॉन्डिक्थिस एंड ऑस्टिक्थिस एंड टेट्रापोड इज डिवाइडेड इंटू एम्फीबिया, रेप्टिलिया, एविस एंड मैमेलिया। हियर इज द डिफरेंस बिटवीन द फिश, एम्फीबिया, रेप्टिलिया, एविस एंड मैमेलिया। हियर माय टॉपिक इज एविस। हियर यू कैन सी एविस, हैबिटेट ऑफ एविस इज आर्बोरियल। एक्सोस्केलेटन अर्थात इधर बाहरे की रही है फेदर एंड क्लॉ। रेस्पिरेटरी ऑर्गन लंग। बॉडी टेम्परेचर किरकम थाके? वार्म ब्लडेड अर्थात उष्ण शोणित। हार्ट फोर चेम्बर, चार चेम्बर युक्त हार्ट बर्तमान थाके। लोकोमोटरी ऑर्गन विंग्स एंड लिम। मूव ऑन टू द नेक्स्ट स्लाइड दैट इज क्लासिफिकेशन ऑफ एविस। लेट्स सी द आउटलाइन क्लासिफिकेशन ऑफ एविस। क्लास एविस इज डिवाइडेड इंटू टू सब क्लास, आर्कियोनिथिस एंड नियोर्निथिस। एंड नियोर्निथिस इज डिवाइडेड इंटू थ्री सुपर ऑर्डर, ओडोन्टोनिथि, पैलियोन्टोनिथि दैट इज रनिंग बर्ड एंड नियोग्निथि दैट इज फ्लाइंग बर्ड। मूव ऑन टू द नेक्स्ट दैट इज कैरेक्टर ऑफ एविस। दे आर कॉर्डेट बिकॉज दे द एम्ब्रायो डेवलप्स ए नोटोकॉर्ड। एखाने तुम्हारा देखते एखाने नोटोकॉर्ड देखा जाच्छे, ऊपर दिखे ये अंशटा होच्छे नोटोकॉर्ड। The brain is enclosed in cranium. এর ব্রেনটা ক্রেনিয়ামের মধ্যে অবস্থান করে আছে। এই যে এখানে একটা পাখি, এর ব্রেনটা একটা ব্রেন বক্সের মধ্যে অবস্থান করে আছে। দে আর ভার্টিব্রেট বিকজ দে কন্টেন ভার্টিব্রাল কলাম। তাহলে এদের মধ্যে নোটোকটটা পরবর্তীকালে, এই যে নোটোকট দেখা যাচ্ছে পরবর্তীকালে এরা ভার্টিব্রাল কলামে পরিণত হয়েছে। দে হ্যাভ জ, তাদের জ রয়েছে। সো দে আর কল্ড নেথোস্টোমাটা, যেহেতু এদের জ রয়েছে সেজন্য নেথোস্টোমাটার মধ্যে এরা পড়ে। দে হ্যাভ ফোর লিম্স, তাহলে চারটা হচ্ছে পা দেখা যায়, কিন্তু ফোর লিম্স আর মডিফাইড ইন্টু উইমস। তাহলে অগ্রপদ এখানে দেখা যাচ্ছে ডানায় রূপান্তরিত হয়েছে। দ্য বডি ইজ স্পিন্ডিল শেপেড, বডিটা মাকু আকৃতি। অ্যান্ড বডি ইজ ডিভাইডেড ইন্টু হেড, নেক, ট্রাঙ্ক অ্যান্ড টেল। বডি হেড, নেক এবং ট্রাঙ্ক এবং টেলে বিভক্ত রয়েছে। মুভ অন টু দ্য নেক্সট স্লাইড দ্যাট ইজ সাবক্লাস অফ সাবক্লাস আর্কিওনিথিস। দ্য ক্যারেক্টার অফ আর্কিওনিথিস, দ্য এক্সাম্পল ইজ আর্কিওপটেরিক্স। আমরা জানি আর্কিওপটেরিক্স জুরাসিক পিরিয়ডে, জুরাসিক পিরিয়ডে বার্ড। হেয়ার ইউ ক্যান সি ইট হ্যাজ লং অ্যান্ড স্ট্রেট ফেদার টেল। হেয়ার ইউ ক্যান সি দ্যাট অ্যান্ড লাইট ওয়েটেড ফেদার বডি, লার্জ আই, লং নেক অ্যান্ড মিনি কনিক্যাল টিথ ইন দ্য জ।
long legs and three toes facing forward, one facing backward with each claw. Short thigh and short calf. Long flight feather on the wings. Here you can see the ribs with extension. Rib gulo extension er sathe royeche. Tail reduced to pygo style. Ei je tail reduced hoye pygo style e rupantorito hoyeche. Fused metatarsal. Tale metatarsal bone ta fused royeche. Sternum, presence of sternum. তাহলে যদি বৈশিষ্ট্য দেখতে হয়, ইলংগেটেড বডি উইথ মডারেট ডেভেলপ উইং, তাহলে বডিটা হচ্ছে ইলংগেটেড এবং হচ্ছে মডারেট উইং রয়েছে। টেল লং, এদের টেলটা হচ্ছে লং, লাইক এ লিজার্ড টেল, লিজার্ডের টেলের মতো। টেল উইথ 21 ফ্রি কডাল ভার্টিব্রি, টেলের মধ্যে 21 ফ্রি কডাল ভার্টিব্রি রয়েছে। স্টারনাম উইদাউট কিল, এদের যে স্টারনাম তার মধ্যে কিল থাকে না। থেকোডন টিথ, এদের মধ্যে দাঁত দেখা যায়, এখানে দেখো দাঁত বলেছে, এর মধ্যে দাঁত দেখা যায়। অ্যাবডোমিনাল রিবস প্রেজেন্ট, এদের মধ্যে দেখা যাচ্ছে অ্যাবডোমিনাল রিবস হচ্ছে প্রেজেন্ট। মুভ অন টু দ্য নেক্সট স্লাইড, দ্যাট ইজ নিওরনিথিস, অর্থাৎ এরা মডার্ন বার্ড বলা হয়। একটি মডার্ন বার্ডের উদাহরণ যদি বলি সেটা হচ্ছে পিজিয়ান। তাহলে এখানে দেখা যাক, বোথ দ্য লিভিং অ্যান্ড এক্সটিং বার্ড আর প্রেজেন্ট, এই সাব ক্লাসে লিভিং এবং এক্সটিং বার্ড প্রেজেন্ট রয়েছে। উইংস ওয়েল ডেভেলপ, এদের উইংটা হচ্ছে ওয়েল ডেভেলপ। ক্যান ফ্লাই ওয়েল, সহজে উঠতে পারে। এদের দুই ধরনের ফেদার দেখা যায়, উপরেরটাকে বলা হয় টেল ফেদার, এটাকে বলা হয় রেক্টিডেস, এবং ফ্লাইট ফেদার, এটাকে বলা হয় রেমিজেস। অ্যাবডোমিনাল রিবস প্রেজেন্ট, এই যে ছবিতে এই যে এই অংশগুলো হচ্ছে অ্যাবডোমিনাল রিবস, তাহলে হচ্ছে সেগুলো দেখার লক্ষ্য করা যায়। মেটাকার্পাল বোন ফিউজ, নিচের মেটাকার্পাল যে বোনটা, এই যে টার্সো মেটাটার্সাস, মেটাকার্পাল বোনটা হচ্ছে ফিউজ ভাবে অবস্থান করে। প্রেজেন্স অফ ক্রেনিয়াম, এদের ক্রেনিয়াম রয়েছে। প্রেজেন্স অফ স্টারনাম, স্টারনাম এদের রয়েছে, অর্থাৎ পায়রার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় এখানেও সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেখা যাচ্ছে। মুভ অন টু দ্য নেক্সট স্লাইড, দ্যাট ইজ সুপার অর্ডার র্যাটিই। তাহলে র্যাটিই যদি উদাহরণ আমরা দেখি, রানিং বার্ড অস্ট্রিচ, অস্ট্রিচ আমরা জানি রানিং বার্ড, মডার্ন বিগ সাইজ ফ্লাইটলেস রানিং বার্ড উইদাউট টিথ, এদের মধ্যে কোনো হচ্ছে কি দাঁত থাকে না, এবং মডার্ন এবং বিগ সাইজ অনেক বড় সাইজের। উইং ভেস্টিজিয়াল অর রুডিমেন্টারি, এদের উইংটা ভেস্টিজিয়াল অর্থাৎ ক্ষয়প্রাপ্ত এবং দেখা যাচ্ছে না। ফেদার ডিভাইড অফ ইন্টারলকিং মেকানিজম, এদের ফেদারটা যেইভাবে আমাদের পায়রার ক্ষেত্রে দেখা যায় কিন্তু এদের ক্ষেত্রে হচ্ছে ইন্টারলকিংভাবে অবস্থান করে না। স্টারনাম উইদাউট কিল, এদের যে স্টারনাম রয়েছে উইদাউট কিল মানে কিল অবস্থান করে নেই। টেল ভার্টিব্রেট ফ্রি, টেল ভার্টিব্রেট পাইকো স্টাইল স্মল। সাইরিংস ইজ অ্যাবসেন্ট, সাইরিংস হচ্ছে অ্যাবসেন্ট এদের মধ্যে। মুভ অন টু দ্য নেক্সট স্লাইড, দ্যাট ইজ সুপার অর্ডার নিওগনেথি। ফার্স্ট ওয়ান নিওগনেথি হচ্ছে ইট অলসো নোন অ্যাজ ক্যারিনেটি। এক্সাম্পল অফ ইট ইজ পিজিয়ন, মোস্ট মডার্ন অ্যান্ড ইউজুয়ালি স্মল সাইজ ফ্লাইং বার্ড, উইং ওয়েল ডেভেলপ, ফেদার উইথ ইন্টারলকিং মেকানিজম, ফেদারগুলো হচ্ছে ইন্টারলকভাবে অবস্থান করে। রেক্টিডেস, কিছুক্ষণ আগেই বলেছিলাম রেক্টিডেস, যা হচ্ছে কি লেজের দিকে অবস্থান করে। অয়েল গ্ল্যান্ড প্রেজেন্ট, এদের মধ্যে অয়েল গ্ল্যান্ড রয়েছে যেটা এদের চকচকে দেখায়। পাইগো স্টাইল প্রেজেন্ট, এদের মধ্যে পাইগো স্টাইল দেখা যায়। মেল হ্যাজ নো কপুলেটরি অর্গান, মেলের ক্ষেত্রে কোনো কপুলেটরি অর্গান দেখা যায় না। সুবিধার্থে আমি এখানে কম্পারিজন দিয়েছি র্যাটিনি ক্যানিয়েটি, র্যাটিনির উদাহরণ হচ্ছে ফ্লাইং বার্ড ইমু, আর ক্যানিয়েটির উদাহরণ হচ্ছে পিজিয়ান। তাহলে ডিস্ট্রিবিউশন যদি দেখি, অবস্থান বা কোথায় অবস্থিত, ডিসকন্টিনিউয়াস এক্সেপ্ট অস্ট্রিচ, এরা হচ্ছে ডিসকন্টিনিউয়াসভাবে অবস্থান করে। দে আর কনফাইন্ড টু দ্য সাউদার্ন কন্টিনেন্ট অ্যান্ড আইল্যান্ড,
দক্ষিণ কন্টিনেন্টে এবং আইল্যান্ডের মধ্যে অবস্থিত। ক্র্যানি এটি কসমোপলিটন, সব জায়গায় দেখা যায়। সাইজ জেনারেলি লার্জ সাইজ, আমরা দেখেছিলাম ইমু যেটা অনেক বড় লার্জ সাইজের হয়। ভ্যারিয়েবল বাট জেনারেলি এ স্মলার ইন সাইজ, পিজিয়ান পাখি এরা হচ্ছে জেনারেলি স্মল। টেল ফাংশনলেস, ঠিক আছে, তার মানে এদের যে টেলটা রয়েছে ফাংশন থাকে না, কোনো কাজ থাকে না। কেন এটি অর্থাৎ পায়রার যে লেজ রয়েছে ফাংশনাল, হ্যাঁ এরা স্টিয়ারিংয়ের মতো কাজ করে। রেকটিডেস অ্যাবসেন্ট অর ইররেগুলারলি অ্যারেঞ্জ, এদের যে টেল ফেদারগুলো থাকে অ্যাবসেন্ট হতে পারে বা অনির্দিষ্টভাবে সাজানো হতে পারে। প্রেজেন্স অফ ক্র্যানিটি, এদের মধ্যে ক্র্যানিটি রয়েছে। রেগুলারলি অ্যারেঞ্জ অ্যারাউন্ড দ্য ইউরোপিজিয়ামের উপরের দিকে রেগুলারলি অ্যারেঞ্জ রেকটিডেস রয়েছে। উইং রিডিউস ইন সাইজ, তাহলে এদের যে উইং বা পাখনা রিডিউস ক্ষয়প্রাপ্ত হয়েছে, এটা হচ্ছে ওয়েল ডেভেলপ উইং ইজ প্রেজেন্ট, এদের মধ্যে ওয়েল ডেভেলপ উইং হচ্ছে প্রেজেন্ট রয়েছে। স্কাল লার্জ অ্যান্ড স্ট্রং বিল্ড, তাহলে এদের যে খুলিটা বড় এবং স্ট্রং শক্তভাবে হচ্ছে কি রয়েছে। স্মল অ্যান্ড লাইট, এবং হচ্ছে যদি আমরা ক্যানিয়েটি স্কাল দেখি তাহলে হচ্ছে ছোট্ট আকৃতির হয়ে থাকে। তাহলে আমরা এইখানে পার্থক্য দেখে এর বৈশিষ্ট্য লিখতে পারবো। মুভ অন টু দ্য নেক্সট স্লাইড, দ্যাট ইজ দ্য কোশ্চিন রিলেটেড টু দ্য ক্লাসিফিকেশন অফ অ্যাবিস। রাইট দ্য ক্যারেক্টার্স অফ অ্যাবিস, অ্যাবিসের যদি আমরা ক্যারেক্টার বলি, দুই নম্বরে কোশ্চিনে আসতে পারে। রাইট দ্য ডিফারেন্স বিটুইন আর্কিওনিথিস অ্যান্ড নিওনিথিস, মার্কস টু। রাইট দ্য ডিফারেন্স বিটুইন ক্র্যানিটি অ্যান্ড র্যাটি, তাহলে হচ্ছে ফ্লাইং বার্ড এবং রানিং বার্ডের মধ্যে যদি আমরা তফাৎ জানতে চাই তাহলে এর মাধ্যমে হচ্ছে জানতে পারলো 4 মার্ক্স। আর্কিওপটারিক্স যদি MCQ জানতে চাই তাহলে এ ধরনের MCQ আসতে পারে। আর্কিওপটারিক্স ইজ দ্য এক্সাম্পল অফ আর্কিওনিথিস, নিওরনিথিস, অ্যানিউরা অ্যান্ড লেপ্টোস্পন্ডাইলি, তাহলে উত্তর হবে এইখানে আর্কিওনিথিস। এক্সাম্পল অফ র্যাটিই, ঠিক আছে, তাহলে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম হচ্ছে র্যাটিই এবং ক্র্যানিটির মধ্যে হচ্ছে তফাৎ। তাহলে র্যাটিই যদি আমরা দেখি, ইমু বা অস্ট্রিচ রয়েছে, ইমু বা অস্ট্রিচ ফার্স্ট ওয়ান, সেকেন্ড ওয়ান ইজ পিজিয়ান, থার্ড ওয়ান ইজ হামিং বার্ড অ্যান্ড ফোর্থ ওয়ান ইজ হচ্ছে প্যারোট। তাহলে এখানে এক্সাম্পল হবে ইমু বা অস্ট্রিচ, যাদের মধ্যে হচ্ছে কি পাখা নেই। অর্থাৎ আমরা যদি দেখি এখানে আর্কিওপটারিক্স তো হচ্ছে জুরাসিক পিরিয়ডে পাওয়া যেত, তো কমন স্কেচ আমরা জানি, কিন্তু র্যাটি অর্থাৎ হচ্ছে যে ফ্লাইটলেস বার্ড, সেগুলো সাধারণত হচ্ছে কি ইমু বা অস্ট্রিচ দেখা যায়, তাই না? তাহলে এখানে এক্সাম্পল অফ র্যাটি ইজ ইমু। থ্যাংক ইউ ফর ইয়োর পেশেন্স।